ঠিক আছে মেথেনেশিয়ারিন আদা কাম 110 ঠিক আছে নিউট্রাল আর ফেজে হলো 110 আর দুইটা ফেজে হলো 220 ওকে তাহলে এখন দুইটা মানে কোনো নিউট্রালের কোনো কালেকশন হইব না দুইটাই ফেজে হইব দুই ফেজে একটা এমসিবি একটা ফ্লোরের এখানে কারেন্ট আসছে দুই ফেজ মিললে দুইটা ফেজ একসাথে দিলে হইব 220 আর এক ফেজ এক নিউট্রাল দিলে 110 110 এখানে কোনো নিউট্রালের কালেকশন নাই সব ফেজের থেকে চলবে এটা সৌদি আরবের কারেন্ট আর এক রুমেরগুলো একসাথে দিয়েন এসি আর পয়েন্ট না তো এখানে ব্রেকার কম তো আসবো না কি লাগবো কাটার লোন ওটা দেখাতে সুবিধা এসির কি 6 মিলি না তার এটা হলো এসির জন্য 6 মিলি গ্লোভস করবেন দুই একসাথে দেন ইয়া লুজ দিয়ে না আরো এটা হলো আমাদের বিআই বাংলাদেশ থেকে এসে কারেন্টের কাজ করতে এখানে এসে কারেন্ট দেখে মাথা হলাই গেছে এই কারেন্ট জীবনে দেখি নাই আর একটু লুজ দেন ঢুকবো না চাইব একবারে লাস্ট পর্যন্ত হইব লুজ আচ্ছা এবার দেখুন আস্তে আস্তে করেন এই এমসিবি এটা সৌদি আরবের ভাষা বলে তবলন বেকারে কি কয় বিয়াই মুফতা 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 তবলন এই সার্কিট ব্রেকার এগুলো হলো মুফতা তবলন আর যে সুইচগুলো এগুলো মুফতা এগুলো হলো মুফতা আইডি
আর একটা লুজ দেন, যাতে দেন ঢুকবো। রাতের বেলা কাজ তো সমস্যা। এই যে এক রুমের দুইটা সাথে সাথে লাগছে, একটা ফেজ একটা নিউট্রাল, মানে দুইটাই ফেজ। তো এখানে নিউট্রালের কোনো কানেকশন নাই, দুইটা ফেজ মিলে 220 কারেন্ট। মানে নিচে নিচে একটা উপরে একটা এভাবে আসবে আর কি। এক রুমে লাগানো হয়েছে, এটা আর অন্য এক রুম। সব রুমে এসি আছে। এসির জন্য 6 মিলি, আর পয়েন্টের জন্য হলো 4 মিলি তার। এক রুমের না এটা দুইটা? হ্যাঁ, সবগুলো একসাথে দেন, তাহলে সমস্যা হবে না। ব্রেকার কম নয়তো ব্যাক আপ দিতে পারবেন না আপনি। কাটার জায়গা নেন, সুবিধা। যারা বাংলাদেশ থেকে নতুন সৌদি আরবে আসবেন, তারা অবশ্যই কারেন্ট, যারা ইলেকট্রিক কাজে আসতেছেন, অবশ্যই তখন এমসিবি বাজার সময় কারেন্ট চেক করে নেবেন, যেটা 2 ফেজে 220 না সিঙ্গেল ফেজে 220। এটা 2 ফেজ মিললে হইলো 220। নিউট্রাল কোনো কানেকশন নাই। যদি 110 লাইন দরকার হয় তাহলে নিউট্রাল থেকে যাবে। এই কাটার নাম কি জরদিয়া? এই কাটার, এটার নাম হলো জরদিয়া আরবি। নামগুলো জানানোর দরকার আছে যারা বিদেশ আসতে চান। হয়তো দেখা গেছে যে 6 মাস লেগে যাবে সব জিনিসের নাম জানতেই। আর স্ক্রুড্রাইভার হলো মোফাক আইডি। স্ক্রুড্রাইভারে কি কয়? স্টার রে। হ্যাঁ, স্ক্রু মুরব্বা। মুরব্বা মানে 4 কোনা। তো মোফাক মুরব্বা। আর ফ্ল্যাট স্ক্রুড্রাইভার হইলো মোফাক আইডি। আর টেস্টারে কি কয়? ফাস। টেস্টারের নাম হলো ফাস। মাল্টিমিটার ওইটাও ফাস, মানে চেক করার জন্য যা আছে সবই ফাস। আর এই যে তার আছে, এগুলোকে বলে সিল্ক।
केबल के केबल ही बोले। তো দিয়ে কি সার্ভে বলেন না ভাই, আমি কি বলবো, আপনি বলতেছেন বলুন, সমস্যা নেই। চলবে। তারটা বাস দিয়ে লয় নাকি? হ্যাঁ ঢুকছে। भाई साहब भाई खत्म हो जाएगा। हाँ भाई खत्म करोगे? कोशिश करेगा। अगर रह जाए ना तो कोशिश करना ये मजलस रह जाए। कौन सा? ये मेरा बना, ये मजले बाकी हो जाए मुश्किल नहीं। मुश्किल नहीं है। अगर आप लोग जा रहे हैं यार? हाँ अभी जा रहा है। ठीक है। वो स्विच तो लगा सकते हैं ना पूरा? सोच लगाएगा वो मुश्किल नहीं है। हाँ, सोच- पेंट बाकी है ना? इधर छत का पेंट बाकी है थोड़ा हाँ। वो सूखा नहीं है। नहीं, अगर आपको सारा करना हुआ तो फिर मुश्किल नहीं है। मैं बोला अगर रह जाए ना आपको छोड़ना हुआ तो ये छोड़ दें। ठीक है। यानी अगर आप टाइम ज्यादा हो गया तो सौदी को कुछ नहीं बोलना है। ओके। कल नहीं आओगे आप लोग? कल आएगा। सुबह आएगा? कल क्यों नहीं आएगा? कल नहीं आएगा। हम तो सुबह 7 बजे तक आ जाते हैं। वो आता है क्या? ये कौन? अरे शातिर लुक। हाँ ठीक है भाई। चलो ये लग गया इधर रह गया ऐसे मजीद में ऊपर रहता है नीचे लग गया ये मिलते लगे पर ऐसे रहता है। আইবনি সবগুলা? হ্যাঁ 12টা আছে তো এসে যাব। এনে দিলে 2টা খালি থাকবো। এই যে এই তার দুটো কি কলিং বেল? কলিং বেল নিচের দুটা কলিং বেলের কি আরবিতে? हाँ? কলিং বেলের আরবি কি? जरा। জারাজ।
কলিম গেলে তো ক্যামেরা সিস্টেম হইব না, ক্যামেরা সিস্টেম। ओके भाई शुक्रिया। ওকে ভাই। ওইদিকে যান কে লেগে ঠান্ডা কেমন ভাই? মাশাআল্লাহ। শীত অনেক। এই যে ক্যামেরা ধরে রেখে তো আমার হাত ব্যথা হয়ে গেল। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো ফুল কানেকশন দেখানোর জন্য চেষ্টা করতেছি, আর কাজও খুব তাড়াতাড়ি করতেছে বিআই। আস্তে ধরেন। ঢাকায় কন্ট্রাক্টরের কাছে গেছিলাম বিআই, টেস্টার হাতে থেকে ফিরে গেলে সাথে যারা কাজ করতো না এরা ইয়ে করছে, যারা হাতে চেষ্টা করবো 50 টাকা। বুঝছেন নি? হয়েছে, চলবো আর দিতে হবে না। ওই দুটো লাগাই দেন দুটাই। না এই দুইটা এই দুইটা লাগে, এটা লাগে এই এটার এটার সাথে তার হচ্ছে দুইটা। হ্যাঁ আচ্ছা, তো এটা পরে পরে তাহলে একটা কাম করো, হ্যাঁ তাতে কালা তার টান মারো, আমি তার দুইটা তার বাইন্দে দিই, তিনটা তার বাইন্দে দিই। কি কো? আচ্ছা এটা পরে ইয়ে করি, পরে করি। সুইচগুলো আগে লাগালে চলো। এই যে রেলের ফুল কালেকশন, এই যে ম্যানুয়ালি 100 এম্পিয়ার এগুলা, আর বাকিগুলো হচ্ছে 30 এম্পিয়ার যেগুলো সাপ্লাই হবে রুমে। আর এই যে তিনটা হচ্ছে 100 এম্পিয়ারের, এগিয়ে আসছে মিটার থেকে সরাসরি। এই যে এখন তিনটা বাকি আছে, তিনটা লাগানো এমনি থাকবো। তো এটার মেন বিষয় হইল এই একটা ফেজ দুইটা মিলে এলো 220, একটা ফেজ আর নিউট্রাল হলো 110 110 কারেন্ট। এই জন্য এক রুমের যদি লাইন দেই তাহলে এখানে একটা দিতে হবে, মানে পাশাপাশি, তাহলে 220 দুই ফেজ মিললে।
এটা হলো বিষয়। তো দেখতে পাচ্ছেন এই যে নিউট্রাল এটা নিউট্রালের কোনো কানেকশন নাই। প্রথমে লাগাইছিলাম যে ভাবছিলাম যে 220 কারেন্ট, তো সবগুলো কেটে দিয়েছি, নিউট্রাল খালি। তো আশা করি বুঝতে পারছেন সবাই। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেল, 20 মিনিটের উপরে। তো আর কি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।